আবৃত্তি করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ২ বিঘা জমি কবিতাটি। শুধু বিঘে ২ ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণী। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম, আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। যে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনে রাজা কহে, বাপু জানো তহে, করেছি বাগানখানা। পেলে ২ বিঘে পুষতেও দেখে, সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম, তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া। দৈন্যের দায়ে বেঁচে বসে মায়ে, এমনই রক্ষী ছাড়া। আঁকি করি লাল রাজা, ক্ষণকাল রহিল মৌনকাল। কহিলেন শেষে পুরো হাসিয়ে এসে, আচ্ছা সে দেখা যাক। পরের মাস ধরে বিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে। করিল ডিগ্রি সকলে বিক্রি, মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হাই সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত, কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম, মোরে ভগবান রাখিবে না মহগর্তে। তাই লিখে দিল বিশ্ব নিখিল, অধিকার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য। কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ফুডরে সাগরে বিচরে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই ২ বিঘা জমি। হাতে মাঠে বাটে এই মতো কাটে বছর ১৫-১৬। একদিন শেষে ফিরিবারে দেশে, বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননীর বঙ্গভূমি। গঙ্গার তীরে স্নিগ্ধ সমীর, জীবন ধুলালে তুমি। অবারিত মাছ গগন ললাট, চুমে তো পদধূলি। ছায়া শুনে বীর শান্তির নীর, ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আমর কানন, রাখালের খেলা গেহ। স্তব্ধ অতল, দেখি কালো জল, মিশিত শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধু, জল লয়ে যাই ঘরে। মা বলিতে প্রাণ করে আন চান, চোখে আসে জল ভরে। ২ দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে। কুমোরের বাড়ি দক্ষিণে ছাই, রথতলা করি বামে। জাকিহাট খোলা নন্দীর গোলা, মন্দির করি পাছে। দিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে। দিক করে শতদিক তোরে, বিলাস পুরোটা ভূমি। যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি। সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন দিতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, ৫ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগিয়ে ফিরেছি বিভাগী, কি করা শকুন। তুই সেটা বসে ওরে রাক্ষসী, হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে, এতই হয়েছ ভিন্ন। কোনোখানে লেজ নাহি অবশেষ, সেদিনের কোন চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা ভরা সুধারাশি। যত হাসো আজ, যত করো সাজ, ছিলে দেবী বলে দাসী। বিদীর্ণ হইয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ। এ কি, বসি তার তলে নয়নের জলে, শান্ত হইল ব্যথা। একে একে মনে উদিল স্মরণে আলোক কালের কথা। সেই মনে করে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম। অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি, আম কুড়াবার ধুম। সেই সমুদ্র নিস্তব্ধ দুপুর, পাঠশালা পালায়ন। ভাবিলাম হায়, আর কি কোথায় ফিরে পাবো সেই জীবন। সাহসা বাতাস ফেলে গেল সার শাখা দোলাইয়া গাছে। ২টি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে গুছিয়া তো কোণে, আমাদের চিনল মাথা। ছিনের সে দানে বহু সম্মানে, বারেক ঠেকান মাথা। হেনকালে হায় জমদূত প্রায় কোথা হতে এলো মালি। ছুটি বাঁধা উড়ে সপ্ত সুরে পারিতে লাগিল গালি। কহিলাম, তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব। ২টি ফল তার করি অধিকার, এতটারই কলরব। চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে, কাঁধে তুই লাঠি গাছ। বাবুচিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ।
শুনে বিগড়ন ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন। বাবু যত বলে পারিষদ বলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটিয়াম, এগমা কি মহাশয়? বাবু কয়ে এ যাবে এত সাধু কিছু পাকা চোর অতিশয়। আমি শুনি হাসি আঁকি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু বলে আজ, আমি আজ চোর বটে।